বাইরে লিখে না বাইরে লিখি ভাই। আচ্ছা আমি বলি সিজন জানো ওই কামরাঙ্গি ছড়া আছে যায় না তো। এর আগের বারও একটা আর যে ব্যাকে করতে ওটা দিয়ে চালা পরে এটা নতুন কিনলাম ছিল। হ্যাঁ রাইডার বলতেছে আর কি ওটিপি যদি দেয় তাহলে কি টাকাটা লাগবে তো? আচ্ছা আচ্ছা আমি কাস্টমারের সাথে কথা বললে আপনাকে এই নাম্বারটা কাস্টমারকে দিয়ে দিতে হবে। তাহলে আজকে ওটিপিটা আমি দিয়ে দিতে বলতেছি। আচ্ছা ঠিক আছে।